হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক ওয়ান্স সেকেন্ড। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে শীতের 3টা ওয়াটার হিটার দেখাবো, যেগুলো আপনার শীতকালে বেশ উপকারী করবে। তো প্রথমে আমরা ছোট থেকে শুরু করব। তো প্রথমে আমরা এই ওয়াটার হিটারটা দেখব। আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কম ওয়াটের একটা ওয়াটার হিটার। এটা দিয়ে আপনারা কফি টফি তৈরি করে খেতে পারেন এই শীতের মধ্যে। তো এই হচ্ছে ওয়াটার হিটারটা, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু কয়লার তৈরি, আর এটার গায়ে স্পেসিফিকেশন দেওয়া নেই এটা কত ওয়াটের, বাট এটাতে লেখাই রয়েছে এবং ইউজার ম্যানুয়াল রয়েছে যে 500 ওয়াট কফি হিটার। এটা 500 ওয়াটের, এটা দিয়ে আপনারা কফি তৈরি করতে পারবেন। তো বেশি হাই লোডের জন্য না, নর্মালি একটু পানি দিয়ে যারা কফি খেতে চান গ্লাসে করে, তারা এটা ব্যবহার করতে পারেন। ওকে, আর এটার দাম হচ্ছে মাত্র 70 টাকা। দ্বিতীয় যে হিটারটি দেখব, এটা হচ্ছে কফি হিটার। এটাও 500 ওয়াটের, এটা আরেকটু উন্নত মানের। এটা হচ্ছে এটা প্যাকেট, এটাও 500 ওয়াটের, দেখতেই পাচ্ছেন। এটা দিয়েও আপনারা কফি তৈরি করে খেতে পারেন, কফি চা বা হালকা ডিম এগুলো সিদ্ধ করে খেতে পারবেন। ছোটোখাটো কাজের জন্য এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। ওকে, আপনি এখানে দেখতে পাচ্ছেন, এখানে 500 ওয়াট দেওয়াই রয়েছে। কালারটা অনেক সুন্দর আর ওয়েটটা একটু ভালোই। এগুলো কিন্তু কয়েলের তৈরি, এগুলো কিন্তু আপনার না যে ডিরেক্টলি কিন্তু এসি না, এটার ভিতরে কয়েল দেওয়া রয়েছে। ওকে, তো এরপর আমরা পরে হিটারটি দেখব, একটু হেভি। এটা হচ্ছে আপনার 2000 ওয়াটের। এটা দিয়ে আপনারা গরম পানি করতে পারবেন গোসল করার জন্য। আমি এটা বের করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2000 ওয়াট একটি ওয়াটার হিটার। এটা দিয়ে আপনারা গোসল করার জন্য পানি গরম করতে পারবেন। এটা মডেল দেখতে পাচ্ছেন HJ1519 এবং এটা হচ্ছে 2000 ওয়াট। এবং এখানে এটার কিছু স্পেসিফিকেশন বা ইউজার ম্যানুয়াল দেওয়া রয়েছে, এগুলো আপনারা পড়ে নেবেন কিভাবে ইউজ করতে হবে এবং কি কি করা যাবে এবং কি কি করা যাবে না, এটা বিস্তারিত এখানে বলা রয়েছে। আর এটা আপনার কাছ থেকে প্রাইস নেম হচ্ছে 250 টাকার মতন, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে যদি আপনাদের অফলাইনে খুঁজে না পান, তাহলে আপনারা ডিরেক্টলি দারাজ থেকে নিয়ে নিতে পারেন। দারাজে হয়তো 250 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যদি না পান, আমাকে একটা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। সো ভিউয়ার্স, এই ছিল কিছু কয়েকটা ওয়াটার হিটারের প্রাইস। আশা করি আপনাদের এই শীতে এগুলো উপকার করবে। ধন্যবাদ সবাইকে।